পুষ্পাঞ্জলি রাশি শিবের কুমারী আমি পদ্মাবতী দেবকুলের জন্ম মোর, অথচ পাইনি দেবীর স্বীকৃতি, হয়নি মোর ধরা ধরে মহিমা প্রচার। তাই তো পিতামণি দিয়েছে আজ্ঞা, অহংকারে চাঁদ সদাগর। তুমি তুমি সাধারণ মনুষ্য হয়ে দেবতার সাথে বাদ বিশেষ বাদ শিখেছ। তাই তো ছলে বলে কৌশলে তব হস্ত থেকে আমি এক পুষ্পাঞ্জলি নিয়ে ছাড়বো। তবেই তো শিবের কুমার আমি পদ্মাবতী ওই প্রভুর সাড়ে সাতশো থেকে মর্তলোকে নিয়ে এসেছি। মানবের কুলে তারা পুনরায় জন্মগ্রহণ করেছে। তাই তো উৎসবে সখীগণ নিয়ে যাবে ওই সরোবরে স্নান করিতে। ব্রাহ্মণী বিধবা ধারণ করে আমি আমি যাব তার ছলনা করিতে। পূর্বের কথা আজ কি তার স্মরণে, যদি থাকি তার স্মরণে, বিপদ কালে যদি শিবের কুমারী পদ্মাবতীর নাম স্মরণ করে, তবে তো বুঝিব একাষ্ট ভক্ত মোর। যদি মোর পরীক্ষায় বাছা তুমি উত্তীর্ণ হও, সর্বদাই থাকিব তব মস্তকের উপর ছায়া হয়ে। কোনো বিপদ তোমাকে আমি স্পর্শ করতে দেব না। তবে নানা অহংকারে চাঁদ সদাগর সতী কন্যার যদি বেরিয়ে যাবে, হ্যাঁ তাই তারা আমি দেখবো কোথায় পাই সেই কন্যা। আর তব হস্ত থেকে পুষ্পাঞ্জলি আমি নিয়েই ছাড়বো। তবে তো তবে শিবের কুমারী পদ্মাবতী নাম। জীবনে গ্রহণ কোনদিন পুষ্পাঞ্জলি না দিয়ে জলগ্রহণ করিনি আমি আজ চাঁদ চন্দ্রনগরের পূর্ব উত্তর দক্ষিণ প্রত্যেকটা শহরে আজ কন্যার অন্বেষণ, কিন্তু নাহি পাই সতী কন্যার দেখা। কি করি কোথা যাই, কেমন পুত্রের বিবাহ দাঁড়িব আমি। ক্লান্ত পরিশ্রান্ত আমি ওই বড় বৃক্ষের ছায় কিছুক্ষণ বিশ্রাম করে এই শহর হতে আমি অন্য শহরে চলে যাব কন্যার সন্ধানে। এই শিব শম্ভু দয়া করো দয়া করো, জয় শিব শম্ভু। প্রচন্ড ঘরতাপে পরিশ্রান্ত ক্লান্ত আমি বড় বৃক্ষের ছায় কিছুক্ষণ তন্দ্রাভূত। কে যেন বামা কণ্ঠে করেছে স্মরণ, কে কে তুমি? হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে আমি। তবে কি আমার সেই ছলনা? কে ডাকে কে ডাকে আড়াল হতে? কে বা তুমি? দেবী জাতীয় বলো বাণী এখনো বিবাদিত মুজহি ব্রহ্মাণী ব্রহ্মাণী নামে তুমি নাও ফুলজল তার পত্রে সদাগর বাউটি বেশক হারাই ছিল ধঞ্জনার গৃহবাড়ি। পত্র চিরাই দেব ওই ছয় কন্যারি। বুঝিয়াছি পিছনে ফিরেছে মোর ছায়ার মতো। তুমি কোন দেবী হও আমি নাহি জানি, সম্মুখ পরিচয় দিও ফুল পানি। চন্দ্রধর শিবের
তাবতী, হ্যাঁ আমার সম্মুখে আমার কিরা প্রয়োজন তোমার? ওরে মূর্তি চাঁদ সদাগর একবার পুষ্পাঞ্জলি দিয়ে তুই মোর পুজো কর। অক্ষর নয়, বহুবার বলেছি আমি, যে হাতে পুজি আমি দেব সুরপানি, ওই হাতে পুজি চেন মরি মোর বার তব অক্ষরি মোর কর্ণে সইতে নাহি পারি। আইনি তো তব হস্ত থেকে একবার পুষ্পাঞ্জলি আশা রয়েছে মোর প্রতি। চাঁদ সদাগর কখনো চাঁদ মরে কালিমা করিবে না, কোনোদিন নয়। একে একে আমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছে। ছয়টি সত্য সন্তান, 14,000টি মাদারি মাঝে বাড়ি সাগরের অকার নবীরা ধরে দিয়েছে। শেষ পর্যন্ত আমি বেঁচে থাকতে চাই, দূর হয়ে যা চম্পকনগর হতে। না না চন্দ্রধার, যতক্ষণ না তব হস্ত থেকে আমি পুষ্পাঞ্জলি পাচ্ছি ততক্ষণ আমি শিবের কুমারী পদ্মাবতী এই চন্দ্রভুবন ছেড়ে আমি আর খুঁজে যেতে তোকে হবে মনে পড়ে, মনে পড়ে একবার হেমন্তবের না লাঠির ঘায়ে তোর কোমর ভেঙে দিয়েছিলাম। আমার কিছু সম্পর্ক করে এই চাঁদ সদাগরের হাতে পূর্ণ করে দিতে কখনো নয়, দূর হয়ে যাস। না শিবের কুমারী পদ্মাবতী ওরে চন্দ্রধার, এখন মন থেকে কালিমা মুছে ফেলে দে। আমার চরণে দাও পুষ্পাঞ্জলি। আমি শিবের কুমারী পদ্মাবতী, সম্পর্কে তুমি মোর চেষ্টা ভাবনা। তবে আরো দুজন রয়েছে, শ্রী গণেশায় নমঃ, শ্রী কার্তিকেয় নমঃ। গণেশ ব্রহ্মর সংরক্ষণে কি রেখেছে তা তুমি জানো? সৎ, আদর্শ, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, মনুষ্যের ভিতরে থাকা ভালো। অহংকারে না থাকিলে মনুষ্য এগিয়ে দিতে পারবে না। এই অহংকারে তুমি মাতাল হয়ে না, অহংকারে চাঁদ সদাগর, যে অহংকারে তোমাকে প্রভাবিত করবে। তাই বলি তুমি মোর চেষ্টা, সম্পর্কে মোর চেষ্টা ভ্রাতা, এখন সময় আছে। কনিষ্ঠ বোনের সাথে ক্রোধ না দেখিয়ে সে পুষ্পাঞ্জলি দাও কনিষ্ঠ বোনের চরণে। মানিনা, মানিনা তোরে, মানিনা দিতে বলে এবার আছে মোর একজন দেবাদিত্যের শঙ্কর ভোলানাথ মোর দেবতা, আর একজন আছে দেবতা তেরি চন্দ্রাই, তেরি চন্দ্রানিকা মহাদেবী দুর্গা। এই পৃথিবী তোমাকে আমি দেবতাকে গ্রহণ করব না। কেন? মোর যাও, এই মুহূর্তে চম্পকনগর পরিত্যাগ করো। না, মমতা যদি চন্ডিকা হয় তবে তো আমিও নারী। মরি দেখিবে না কেন মাতৃরূপে? একবার একবার তুমি মরি মাতৃ বলে গ্রহণ করো, মাতৃ বলে দাও বাবা চরণে পুষ্পাঞ্জলি। ওরে অহংকারী চাঁদ সদাগর, আমি শিবের কুমারী পদ্মাবতী, অহংকার করেছো তুমি মোর সাথে, তাই তো ক্রোধের সাপ তোমার আমি হরণ করে নিয়েছি। তবুও তো বর্তমানে রয়েছে তোমার সকাশে। এ ছড়া একে একে ছড়া করে আমার সব কিছু কেড়ে নিয়েছে। সাধের বাগান বন্ধু ধন্বন্তরে আমার হাতে, আমার মহাত্মের মন্ত্র হিতানদণ্ড সব কিছু ছড়া করে কেড়ে নিয়েছে। তবু আমি এই পুজো লড়াই ছড়া আমি বারবার তোমার কর্ণে শ্রবণ করাচ্ছি, সময় আছে মোর চরণে দাও পুষ্পাঞ্জলি। যে হাতে পুজি দেব সুরপানি, ওই হাতে পুজি দিলাম ওর মতো চাঁদ মনে করে। দূর হয়ে যা শয়তানি, না দূর হয়ে যা সম্মুখতা। না, একবার কোমর ফিরে দিয়েছি, এবার তোকে হত্যা। পারিবে না অহংকার চাঁদ সদাগর, কারণ তুমি মনুষ্য আর আমি দেবী, দেবকুলে
জন্মমোর। তাই বলি মন থেকে কালিমা মুছে ফেলো অহংকারে যে আদেশ সদাগর, তাতেই যে তোমার ভালো আছে। বারবার মাতৃজ্ঞানে দেখছি তোমার উপদেশ, ক্রোধ মন থেকে মুছে ফেলো। শিবের কুমারী পদ্মাবতীর চরণে দাও শুধুমাত্র পুষ্পাঞ্জলি। অহংকার জাত সদাগর। জীবনে প্রতিজ্ঞা করেছি আমি কোনদিন পুষ্পলতা বুঝিব না তোর মতো চার মনে পারি। তোর হয়ে না সম্মুখ হতে আমি পত্রের সন্ধান করতে চাই, দেখতে চাই কোথায় আমি দক্ষিণের উপযুক্ত। জয় শিবশম্ভ, জয় শিবশম্ভ। পারবে না, এহ যাত্রাই করিবে মই ছলনা। তাই তো যতক্ষণ না পুষ্পাঞ্জলি দেবে আরে আকারে থাকিব তব প্রসাদে। দেখি মোরে পুষ্পাঞ্জলি না দিয়ে তুমি কোথায় যাও। এস, আমি দেখে নিতে চাই কেমন করে তোর মরতেই প্রজা। জয় শিবশম্ভ, জয় শিব। অহংকারে চাঁদ শোনাবে, অতি অহংকারে মেতে হয়েছে। তবে তোমার যে অহংকারকে আমি ভেঙে টুকরো করে দেব, সব থেকে তুমি যত এবার চেষ্টা প্রাণ হও না কেন, আমি শিবের কুমারী পদ্মাবতী যতক্ষণ না তোমার হস্ত থেকে আমি পুষ্পাঞ্জলি পাচ্ছি। ওরে অহংকারে চাঁদ শোনাগো, আমি যে স্থান পরিত্যাগ করবো না। তাই তো একে ছল ছলকে পুত্র করিয়েছে আমি করের কবলে। আর কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরে দর্শন করবো আমি ওই ফুলবাহ দর্শন করে। রাখিবরা রাখিবরা তোমার বংশে পতি দেবার কামড়ে। তাই তো বারবার বুঝাইব তোমারে, যদি মোর বাক্য ধরো তবেই তো তুমি নিস্তার পাবে। অথবা অথবা চলে তোমার বন্যা বয়ে যাবে, পাশে তোমার কেউ থাকবে না। তবেই তো শিবের কুমারী